তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পরে নিয়ে আসলাম একটি নতুন ভিডিও। তো আজকে ভিডিওতে আমরা একটি কেসিং আনবক্সিং করব। তো এটা হলো ম্যাক্স গ্রিনের একটি A363B কেসিং। তো এটি একটা গ্লাস পেনের ডাবল সাইড গ্লাস পেন কেসিং, সামনেও গ্লাস, সাইডেও গ্লাস। তো এই কেসিংটা আমি এবং আমার ভাই মিলে আনবক্সিং করব। তো এটি কোনো অন্য কারো রিভিউ নেই, এটি বরং আমি একটি নতুন পিসি বিল্ড করতেছি, সেই পিসির জন্যই কেনা একটা কেসি। তো চল এটাকে বিল্ড করা যাক, খোলা যাক। আর সাইডেরটাও খুলে নিই। এখান দিয়ে একটু রয়ে গেছে, এটা খুলে ফেলি। তো এই হলো ভিতরে কেসিংটা, এটাকে একটু বের করে নিই কেসিংটাকে। এটাকে সাইডে নিতে হবে এমনি। আচ্ছা, এমনি ট্রাই করে দেখি। আচ্ছা, হবে না, সেটাকে এভাবেই করতে হবে। ভাবছিলাম এভাবে হয়ে গেল ভালোই হতো। ঠিক আছে, এবার উল্টা করতে হবে। কেসিং এর বক্সটা খুবই ঝামেলা খোলাও। তো এই হলো কেসিংটা, সাইডে দুটো ককশিট দেওয়া আছে যাতে কেসিং এর কোনো স্ক্র্যাচ না পড়ে। উপরে একটা পলির মতো দেয়া, যাতে মনে করে কোথাও ঘষা খেলেও পলিতে লাগে, কেসিং এ যাতে না লাগে। তো আমি উপরে এটা খুলে নিই, আর নিচেরটাও খুলতে হবে। নিচেরটা খোলাটা একটু হয়ে যাবে এখন। নিচেরটা কেন, ঠিক আছে, এভাবেই খুলে ফেলি। তো এই হলো কেসিংটা। এই কেসিংটা আমার কাছে ভালো লেগেছে কারণ কেসিং এর ভিতরেও একটা 8 জিবি লাইট আছে এবং বাইরেও 3টা 8 জিবি লাইট লাগানো, যার জন্য এই কেসিংটা আমার আর কি নেয়া। তো দেখতে পাচ্ছেন কেসিংটা, আমি একটু ঘুরিয়ে দেখে এই সাইডে গ্লাস পেন, সামনেও গ্লাস, উপরে একটি ডাস্ট প্রোটেক্টর আছে। তো অন্যান্যগুলো কাপড় দেওয়া থাকে, এটার মধ্যে একটা ম্যাগনেটিক ডাস্ট প্রোটেক্টর দেওয়া যাতে এটা খুলে না যায় বারবার। তো ডাস্ট প্রোটেক্টরটা আমি লাগিয়ে নিই আবার। এটার উপরে একটি পাওয়ার বাটন, একটি রিস্টার্ট বাটন, একটা RGB কন্ট্রোলার, আর একটা RGB পাওয়ার অফ অন ব্রাইটনেসে, আর একটা মাইক পোর্ট, একটা অডিও। তো সামনের পলিটা আমি খুলে ফেলি। সাইডের সামনেরটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। সাইডের সামনে দেখতে পাচ্ছেন 3টা ফ্যান, RGB ফ্যান তিনোটাই। আর সাইডের পলিটাও আমি খুলে ফেলি। উপরে একটি লেখা আছে, কি লেখা কে, ওয়ার্নিং দেয়া লেখাটায়। তো সাইডেরটাও দেখতে পাচ্ছেন। এই হইলো সাইডেরটি। তো নিচে আর কোনো এক্সট্রা কিছু দেওয়ার নাই, উপরে শুধু একটা পলি ছিল, এছাড়া আর কিছু নেই। এছাড়া এই হলো আমার কেসিং টিপ, ভিতরে একটি কাগজও আছে। আচ্ছা, ঠিক আছে, দেখতে হবে কাগজটি যে। তো এই কেসিংটা আমার বেসিক্যালি নেওয়ার কারণ এটা ভিতরে একটি RGB লাইট, এছাড়াও ভিতরে একটি, অনেক কেসিংয়ে থাকে পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা ইউনিট থাকে না, এখানে একটা আলাদা পাওয়ার সাপ্লাই ইউনিট আছে যেখানে আপনি পাওয়ার সাপ্লাইটিকে রাখতে পারবেন। অন্যগুলো তো উপরে রাখতে হয় বা যে কোনো জায়গায় রেখে দিতে হয়, যেতে পাওয়ার সাপ্লাই নড়তে থাকে, অনেক সময় নড়ে। তো এখানে এরকম হবে না, এখানে পাওয়ার সাপ্লাই আলাদা জায়গায় আছে, সেখানে পাওয়ার সাপ্লাই ফিট হবে। পিছনে বেসিক্যালি অত কিছু নেই, পিছনে নর্মাল যা থাকে সেখানে একটা RGB ফ্যানের জায়গা, এখানে হবে স্টিলটা। এছাড়া এখান দিয়ে গ্রাফিক্স কার্ড, ল্যান্ড পোর্ট যদি আপনারা লাগান তাহলে ওইটা ইউজ করতে পারেন। আর আছে পিছনে পাওয়ার সাপ্লাইয়ের জায়গা, যেখান থেকে পাওয়ার সাপ্লাই কেবলগুলো যাবে। আমি ঘুরে, এছাড়া সাইডে গ্লাসের মধ্যে স্ক্রু লাগানো, সবগুলোই আলাদা। স্ক্রুগুলো আমি খুলে ফেলি। আর একটা আছে স্ক্রু। তো এই হলো আমার কেসিংটি, গ্লাসটি খুলে গেছে। এই লাস্ট স্ক্রু, এটাও খুলে ফেলি। তো আমার ভাইও আছে আমার সাথে আজকে। তো এবার আপনাদেরকে আমি আমার কেসিংটি দেখিয়ে দিই। এটা কেসিং এর কিছু কাগজ, এখানে আমি এক মিনিট আপনাদেরকে এটাও দেখিয়ে দিই। তো এখানে কেসিং এ কিভাবে কি করতে হবে সেখানে দেওয়া আছে। এটা হলো এটার ভিউটা, এটা হলো পাওয়ার সাপ্লাইয়ের জায়গায়, এটা হলো মাদারবোর্ড ইনস্টলেশন, আর এটা হলো হার্ড ডিস্ক ইনস্টলেশন।
তো এই হলো কেসিং এর ভিতরে ছিল, এছাড়া আর কিছুই তেমন নেই সম্ভবত। আচ্ছা, আরো একটি পলি আছে, দেখি এটার ভিতরে কি আছে। খুলে ফেলি পলিটাকে। তো এই হলো সেটি। তো আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিই। পলির ভিতরে কিছু স্ক্রু, ওয়্যারস এবং আরও কিছু জিনিস আছে যেগুলো কি করে জানি না, দেখতে হবে ইনস্টলেশনের সময় সব দেখা যাবে না কি করা যাবে এটা দিয়ে। তো আপনাদেরকে কেসিং এর ভিতরে একটু দেখিয়ে দিই আমি। ভিতরে কিছু ওয়্যার আছে সম্ভবত। আচ্ছা, এগুলো সব আরজিবি ফ্যানের জন্য ওয়্যার ভিতরে এগুলো। এছাড়া ওয়্যার দেওয়ার তো কোনো রিজন থাকে না আরজিবি ওয়্যার ছাড়া। উইথাউট আরজিবি ওয়্যার কোনো রিজন দেখি না আমি। তো এই হলো কেসিং গুলো। আমি স্ক্রুগুলো সরিয়ে ফেলি, নাহলে স্ক্রুগুলো হারিয়ে যাবে, পরে ফ্যান লাগাতে পারবো না। তো সামনেরটাও দেখিয়ে দিই। সামনে তিনটা আরজিবি, সামনে তিনোটা আরজিবি ফ্যান। এই যে তিনোটা আরজিবি। সামনে একদম পুরো স্টেইন গ্লাস, ভিতরে দুটো ওয়্যার আছে। এছাড়া এটাও একটি আরজিবি ফ্যান, এটাও। আর পিছনে বেসিক্যালি পিছনে কি থাকবে, পিছনে তো নর্মাল যা থাকার তাই। এছাড়া ভিতরে দুটি ওয়্যারও আছে, দেখতে পাচ্ছেন, ওগুলো আরজিবির জন্য। সামনে তিনটা আরজিবি লাইটের ফ্যান, যার জন্য আমার পিসিটি দেওয়া, কারণ মনে কর অনেক পিসিতে সামনে গ্লাস থাকে না, তো পিসিটিকে নিচে রাখলেন বা কোথাও রাখলেন, তো গ্লাসের না থাকলে সাইডে গ্লাস থাকে, তো সামনে ওরকম কিছু থাকে না। তো আর উপরে একটি পাওয়ার বাটন, একটি রিস্টার্ট বাটন, একটি আরজিবি ব্রাইটনেস কন্ট্রোলার, মাইক, আরজিবি কালার, আর ইউএসবি জেন 3। তো আমি যা বলছিলাম কি সাইডে গ্লাস থাকে তো সামনে থাকে না, তো আমার ডেস্কের উপরে থাকবে যেহেতু, তাই আমি সিলেক্ট করলাম সামনেও যাতে গ্লাস থাকে, যেন কেউ পিছন থেকে দেখলে এটা বুঝতে পারে যে এটা সামনেও গ্লাস আছে, তখন সে দেখতে পাবে। তো আর এই হলো আমার পিসির আদার কম্পোনেন্টগুলা। তো এটা হলো আমার প্রসেসরটা, যেটা কিনা আমি ইউজ করব এই বিল্ডিং এর সময়। তো এই হলো সেই প্রসেসর, এটা হলো এমডি রাইজেন 5 3500X। তো এই প্রসেসরটা আমি নিয়েছি আমার বাজেটের কারণে, আমার বাজেট কম ছিল তাই। তো প্রসেসর চালানোর জন্য, মনিটর শো করার জন্য আপনি একটি গ্রাফিক্স নিতেই হবে, যার জন্য আমি একটি প্যালিটে এনভিডিয়া জিফোর্স জিটি 732 জিবি গ্রাফিক্স নিয়েছি। তো বেসিক্যালি আমি বললাম যেরকম আমার বাজেটে একটু শর্ট ছিল, তো বাজেট শর্টেজের কারণে আমি এই গ্রাফিক্সটি নিয়ে, এছাড়া আমি একটি 4 জিবির গ্রাফিক্স নিতাম, তো সেটা আমি পরে আপডেট করে ফেলবো। এই গ্রাফিক্সটিতে পারফরমেন্স আপনার ভালোই হবে, কারণ 3500X এর যে কোর এবং থ্রেড 6 কোর 6 থ্রেডের একটি প্রসেসর এটা। তো এই প্রসেসরের সাথে আপনি একটু নর্মাল 2 জিবি গ্রাফিক্স দিলেও আপনি হাই গেম হাই এডিটিং ভালোই করতে পারবেন, তো কোনো ল্যাগ দিবে না। হার্ড ডিস্ক হিসেবে আমি নিয়েছি ওয়েস্টার্নের 1 টেরাবাইট ব্লুটা, কারণ আমার 1 টিবির নিচে হার্ড ডিস্ক নিয়ে কোনো লাভ নেই, কারণ আমার গেমিংয়ের অনেক ফাইল থাকে, এডিটিংয়ের পরেও অনেক ফাইল জমা হয়, অনেক কাজ থাকে, তো তার জন্য আমার 1 টিবি নেওয়া। তো 1 টিবিতে আমি মনে করেন আরামে আমার অনেক ফাইল স্টোর করতে পারবো, বারবার ডিলিট করতে হবে না, নামাতে হবে না। তো এছাড়া আমি অলরেডি একটা ওয়েস্টার্নে ইউজ করতেছি, তো ওয়েস্টার্নের হার্ড ডিস্কগুলো খুবই ভালো হয়। র্যাম হিসেবে আমি নিয়েছি টি টি ফোর্সের টিমের ডেল্টা RGB টি ফোর্স। তো ডেল্টার এই র্যামগুলো আমি নিয়েছি, একটি ইভেন্ট চলতেছে সেটার জন্য। এছাড়া এই র্যামগুলো খুবই ভালো, একটি 8 জিবি করে 3600 MHz। তো এটার সাথে দুটো মাস্ক ফ্রি দিয়েছে ওদের একটি ইভেন্টের কারণে। তো এই ইভেন্টটা হলো যে আপনি র্যাম যদি 1 স্টিকে 1 র্যাম, 2 স্টিকে 2 র্যাম, দুইটা মাস্ক দিবে। এরপরে পাওয়ার সাপ্লাই হিসেবে আমার কাছে আছে কর্সের সিভি সিরিজের CV650 ATX পাওয়ার সাপ্লাই। তো এটা একটা ATX পাওয়ার সাপ্লাই, 80+ ব্রোঞ্জের কর্সের একটি ভালো পাওয়ার সাপ্লাই। এটা এখন মিনিমাম আপনি ইউটিউব করেন যেখানেই দেখেন, স্টোর যান, ইউটিউব করেন, বেশিরভাগ পিসি বিল্ডিংয়ে এই পাওয়ার সাপ্লাইটি ইউজ করে, কারণ এটি একটি মিড বাজেটের একটি ভালো পাওয়ার সাপ্লাই। এসএসডি হিসেবে আমি ইউজ করতেছি অ্যানটেকের 512 জিবি একটি M.2 এসএসডি, যেটা রিড স্পিড কিনা 3400 আর রাইট স্পিড 2400। তো আমার রিড স্পিডটা একটু বেশি দরকার, কারণ আমি অনেক ফাইল অনেক
সময় বেশিরভাগ আমার কাজ থাকে বেশি, তো ওইসবের জন্য এগুলো একটা ডিরাম ক্যাশও আছে এটার ভিতরে। তো ডিরাম ক্যাশটা থাকাতে আরও ভালো। ডিরাম ক্যাশ থাকলে আপনার পিসিতে ফাইল খুঁজতে আপনার সহযোগিতা বেশি করবে এসএসডিতে। মাদারবোর্ড হিসাবে আমি নিয়েছি অ্যাজরকের B550 ফ্যান্টাম গেমিং 4। এটি একটি মিড বাজেটে ভালো, খুবই ভালো একটি মাদারবোর্ড অ্যাজরক থেকে দেয়া তাদের B550-র জন্য। মনে করেন আপনি যদি কোনো উইথাউট গ্রাফিক্সের প্রসেসর নিয়ে থাকেন তাহলে এই মাদারবোর্ডটি আপনার জন্য অনেক ভালো হবে। ফর সাম রিজন আমি মাদারবোর্ডের ভিতরে আমার প্রসেসরটা অলরেডি ইনস্টল করেছি। তো এটার ভিতরে HDMI আছে, সবই আছে। আপনি চাইলে ডাবল মনিটর চালাতে চাইলে এটা ইউজ করতে পারেন, ডুয়াল মনিটর ইউজ করে থাকলে। তো পিছনে এটা একটু লুকটা দেওয়া আছে, এটার ফিচারসগুলো দেওয়া আছে। তো পিসি স্টার্ট হলো, বাট আপনার মাদারবোর্ড কানেক্ট হচ্ছে না, ওই মোমেন্টে এটা বোঝার একটা উপায় আছে। এটার ভিতরে মাদারবোর্ড ইনস্টল করার পরে এখানে একটা রেড লাইট জ্বলবে, তো এটা দেখবেন, তখন বুঝে যাবেন যে মাদারবোর্ড আপনার ঠিক মতো চলছে। এরপর ইউপিএস হিসাবে আমি ইউজ করতেছি RK UY02। তো UY02টা আমি নিয়েছি কারণ আমার একটি বেশি ভালো একটি ইউপিএস দরকার ছিল, যার জন্য এটি নিয়ে। এছাড়া ওয়ালটন খুবই ভালো একটি পাওয়ার সাপ্লাই অলরেডি সেল করতেছে। আমি এর আগে ওদের কাছ থেকে অনেক পণ্য কিনেছি, তো দেখলাম খুবই ভালো ভালো পণ্যই বিক্রি করছে, যার জন্য এই পাওয়ার সাপ্লাইটি তাদের কাছ থেকেই নিই। ওয়ালটনের পণ্যগুলো খুবই ভালো হয়, যার কারণে আমি এটা নিয়েছি। আর্কের এটা 650 ওয়ার্ডের একটি ইউপিএস। আপনার পিসি মনে করেন ভালোই, অনেক ভালোই চলবে, এই এত বেশি লাগে না, যা তাও আমি নিয়েছি কারণ আমার গ্রাফিক্স কার্ড আছে, অনেক কিছু আছে, যার জন্য আমার এই পণ্যটি নেওয়া। তো ইউপিএস ওয়ালটন একটি ভালো ইউপিএস প্রোভাইড করলো আমাকে, RK UY02। আর একটা আছে UX01, সেটিও নিতে পারেন, ওটি 550 ওয়াটের। তো এই ছিল আমার যে পিসির জন্য যে পার্টসগুলো আমি লাগাবো আমার পিসিতে সেগুলো। তো এগুলো লাগাবো আমি। এরপরে লাগানোর পর মনে করেন এটার মধ্যে আমি অনেক হেভি কাজ করতে পারবো, আমি ভালো গেমিং করতে পারবো, ভালো এডিটিং করতে পারবো, তো আমার কোনো প্রবলেম হবে না আশা করি। তো আমি এই পিসিটি বিল্ড করেছি স্টারটেক, হ্যাটস অফ টু স্টারটেক। তারা আমাকে খুবই ভালো একটি পিসি রিকমেন্ড করলো, যার সামনে এই পিসিটি নিয়ে। এছাড়া আমি 3400G Vega 11 গ্রাফিক্সের একটি পিসি নেওয়ার কথা ছিল আমার। এছাড়া আচ্ছা, তো এইবার আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিসিটি, যেটি কিনা কেবল ম্যানেজমেন্টিং এর পরে। তো কেবল ম্যানেজমেন্টিং এর ভিডিওটা আমি করিনি কারণ অনেক টাইম লেগেছে আমার কেবল ম্যানেজমেন্ট করতে। কেবল ম্যানেজমেন্ট করো, পার্টস বসাও, অনেক টাইম, তো এই কারণে আমি কেবল ম্যানেজমেন্ট করে নেই। আর এ হচ্ছে সামনের লোকটা, মনিটরে যে ফেস দেখা যাচ্ছে ওটা আমার ভাই, ছোট ভাই আমার। তো এই হলো সামনের লুক। ইউপিএস হলো এটা। তো ইউপিএসটা এলসিডি স্ক্রিন আছে একটি, তো এটার মধ্যে আপনার কত ভোল্টেজ ইউজ হচ্ছে সেটা আপনি দেখতে পাবেন। তো পিসিটিকে চালু করা যাক। ইউপিএস অন করে ফেলেছি। এইগুলো ভিডিও আমার এতে অলরেডি আছে, আপনারা চাইলে দেখতে পারেন। এটি হলো পাওয়ার বাটন, রিস্টার্ট, এই পাওয়ার বাটন, এটি রিস্টার্ট, এটি ব্রাইটনেস আপ ডাউনের অফ করার। তো এটি একটি গোমার্ক, এটি আমার RGB কন্ট্রোলার, এটি মাইক, এটা অডিও, আর হলো যে USB Gen 3 এর দুটো পোর্ট, তো যেটার মধ্যে কিনা আমি বেসিক্যালি আমার USB হাব লাগিয়ে রেখেছি। তো আদার যে ডিভাইসগুলো আছে, আমার মনিটর, আমার হেডফোন, মাউস, এগুলোর ভিডিও আমার তো অলরেডি আছে। তো আমি ভিতরে দুটো টয় রেখেছি, দেখতে খুবই ভালো লাগে। সাইডে গ্লাস পেন, তো RGB লাইটগুলো যখন রাতের বেলা জ্বলে তখন এগুলো গ্লো করে, তো দেখতে খুবই সুন্দর লাগে। তো আদার পার্টসের ভিডিওগুলো আমার চ্যানেল আছে। তো সাইডটা হলো এখানে আপনার কেবলগুলো আছে, সাইডে একটি ভেন্টিলেটর টাইপ কিছু আছে, যেটা কিনা ওয়াইন ভিতরে গরম বাতাসটি টেনে এদিক দিয়ে বের করে দিবে। দোনো পাশেই আছে। উপরে তো এটি বলেছি অলরেডি একবার, ডাস্ট প্রোটেক্টর। তো অন করার পরে পিসিটা কিছুটা এরকম লাগবে দেখতে। আমি একটু আমার এগুলো একটু সরিয়ে ফেলি। তো এই হলো পিসিটা অন করার পরে। তো সাইডে একটু খেয়াল করবে, একটা সম্ভবত, হ্যাঁ ওটা একটি রাইজেনের লোগো বলা যায় না, স্টিকার। তো রাইজেন প্রসেসর
ওদের সাথে একটি স্টিকার দিয়েছে আমাদেরকে, তো ওই স্টিকারটা আমি লাগিয়েছি। তো আপনাদেরকে একবার এই স্টিকারটা দেখিয়ে দিই আমি। তো ওরা দিয়েছিল যেখানে লাগানোর জন্য, আমি এখানে লাগিয়ে নিয়েছি, দেখতে ভালো লাগতেছিল তাই। খুবই সুন্দর। তো আফটার বিল্ডিং পিসিটা, আচ্ছা আমি বলিনি, র্যামগুলো 8 জিবি র্যাম, তো বলেছিলাম ডেলটা 8 জিবি পড়ছে। তো বিল্ড করার পর পিসিটা অনেকটা এরকম। তো এটা ভালোই একটি পিসি আমি বিল্ড করেছি আমার পারফরমেন্স থেকে। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে, ভালো লেগে থাকলে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওকে লাইক করতে ভুলবেন না। আবার দেখা হবে শীঘ্রই। তো সবাইকে আল্লাহ হাফেজ এবং সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।